বেকারের চিঠি, কলমে তরুণ বোস। চিঠি তোমায় লিখছি মাগো, কষ্ট করে পড়ে নিও। তোমার খোকা যাচ্ছে চলে, পারলে ক্ষমা করে দিও। বাবাকে মা যত্নে রেখো, জানি ভীষণ কষ্ট পাবে, এও জানি খুঁজতে আমায় দূর দূরান্ত পেরিয়ে যাবে। ফিরব না মা আর কোনো দিন, যাচ্ছি অনেক দূরে চলে, হারিয়ে যাব ওই আকাশে, ফিরব না মা তোমার কোলে। জানো তো মা, ইচ্ছে ছিল টিচার হবার চাকরি নেব, ছাত্রগুলোর মনের মাঝে আদর্শ এক টিচার হব। জানো মাগো, বলতো বাবা, খরচ নিয়ে ভাবিস না তুই, জীবন যুদ্ধে সব হারালেও থাকবে বেঁচে শিক্ষাটুকুই। বাবার কথাই ভরসা পেলাম, শুরু হলো জীবন সংগ্রাম, অনেকটা পথ এগিয়ে এসেও পেলাম না আর শিক্ষার দাম। আমি তো মা পড়াশোনায় খুবই ভালো ছাত্র ছিলাম, অনেক খেটে অবশেষে ডিগ্রিটাও পেয়ে গেলাম। একদিন এক সকাল বেলায় নজর গেল বিজ্ঞাপনে, টিচার হবার স্বপ্নরা সব নাড়ল করা আমার মনে। সব শর্ত পূরণ করে আবেদনটা করেছিলাম, পরীক্ষাতে পাশও দিলাম, লিস্টে আমি প্রথম হলাম। আমার মতো হাজার ছেলে, সবার আশা টিচার হবে, অপেক্ষাতে দিন গুনেছি, নিয়োগপত্র আসবে কবে। মনের মাঝে জাগলো আশা, এবার হবে স্বপ্ন পূরণ, ছাত্ররা সব সসম্মানে শিক্ষকদের করবে বরণ। হঠাৎ সবাই শুনতে পেলাম চাকরিগুলো বিক্রি হলো, ফেল করা সব ছেলে মেয়ে টাকা দিয়ে চাকরি পেল। মাথার উপর ভাঙলো আকাশ, হয়ে গেলাম দিশে হারা, এই দেশেতে পাস করেও চাকরি হয় না টাকা ছাড়া। অমানুষের দলগুলো আজ কোটি কোটি লুটছে টাকা, ওদের জীবন ভরছে টাকায়, আজ আমাদের জীবন ফাঁকা। পারলাম না জিততে মাগো, জীবন যুদ্ধে গেলাম হেরে, স্বপ্ন অনেক ছিল আমার বাবা এবং তোমায় ঘিরে। মাগো আমি হেরে গেলাম, ফিরব না আর তোমার কোলে, আমায় তুমি খুঁজো না আর, রাখছি আমি তোমায় বলে। তুমি তো মা বলেছিলে আমায় নিয়ে ঘুরতে যাবি, চাকরিটা তোর হয়ে গেলে গয়না আমায় গড়িয়ে দিবি। রাগ করো না মাগো আমার, কেঁদো না মা একলা বসে, তোমার খোকা যাচ্ছে চলে ওই আকাশে মেঘের দেশে। প্রণাম তোমায় জানাই মাগো, পাবে না আর আমার দেখা, শেষ করছি আমার চিঠি, ইতি তোমার ছোট খোকা।